আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজও নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। চলুন ভিউয়ার্স, রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপি হবে টমেটো পেস্ট দিয়ে পাবদা মাছ। পাবদা মাছগুলোকে আমি হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছি। এখন চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দুটো করে সবগুলো পাবদা মাছকে আমি এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব লাল লাল করে ভেজে নিয়েছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে করে সবগুলো পাবদা মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি পুদিনা, পেঁয়াজ ও টমেটো এবং পেঁয়াজগুলোকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। দেখুন, এভাবে হয়েছে পেস্টটা। এখন মাছ ভাজি করার ওই তেলগুলোতে দিয়ে দিচ্ছি আমি সবগুলো টমেটো আর পেঁয়াজের পেস্ট দিয়ে অল্প অল্প আছে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিচ্ছি অল্প পরিমাণে হলুদ, মশলা অনুযায়ী একটু হলুদ দিয়েছি আর দিয়েছি একটু মরিচের গুঁড়ো। এই দুটো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই মশলা অনুযায়ী একটু লবণ। অল্প অল্প আছে একটু সময় নিয়ে ঘুরিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটাকে যেভাবে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, এই মশলাটাকেও ঠিক ওভাবে করে নিব। এখন দিয়েছি আমি এখানে 4-5টা কাঁচামরিচ। মরিচগুলো দিয়েও কিছুক্ষণ আমি এগুলাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন মরিচগুলো দেওয়ার উদ্দেশ্য হলো মরিচগুলো সেদ্ধ হবে, এগুলো থেকে জাল বের হবে, খেতে ভালো লাগবে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা, দিয়েছি আমি জিরা ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি আমি এখানে পাঁচফোড়ন। 1 চামচ করে এখানে আমি 2 চামচ দিয়েছি। এখন এই মশলাগুলোটাকে বাকি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এই পর্যায়ে একটু পানি অ্যাড করতে পারবেন, আমি করি নেই। চুলার তাপটা আমি কমিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি চায়ের কাপে 1 কাপ টক দইটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে এভাবে মিক্স করতে থাকবো। আর চুলার তাপটা মিডিয়াম লোতে রেখেছি। আর দিয়েছি আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে 1 চামচ পরিমাণে চিনি। এখন দিয়ে দিব এই ভাজি করে রাখা পাবদা মাছগুলো। একে একে সব কয়টা মাছ এখানে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব বড়, যাতে ভেঙে না যায় আমি ওভাবে করে দিচ্ছি। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, দেখুন। এখন হাত দিয়ে ধরে এটাকে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি, যাতে মশলাটা মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মেখে যায়। দিব না আমি এখানে আর কোনো পানি। এখন আলতো হাতে একটি করে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা একটু দেখে নেবেন, সব কিছু ঠিক থাকলে ভালো, যদি একটু কম বেশি হয় তাহলে অ্যাড করে নেবেন। দেখুন 2বার আমি মাছগুলোকে এভাবে ওভাবে উল্টিয়ে দিয়েছি। ফাইনালি রান্নাটা এমন হয়েছে, মশলাটা কত সুন্দর কালার এসেছে।
এখন আমি উপর থেকে দিয়ে দিব কয়েকটি পুদিনা, দিয়ে এটাকে আমি ডেকে রাখবো। খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এটা অপশনাল, পুদিনা না দিয়েও আপনার ধনিয়া পাতাও দিতে পারেন। আমার কাছে ছিল তাই আমি পুদিনায় দিয়েছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি পরিবেশন করে নিয়েছি। আজকের রেসিপিটি খুব অসাধারণ হয়েছে। একবার হলেও বাসায় নিজেরা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি পরিবেশন করে নিয়েছি এবং ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের দিকটা কতখানি জুসি হয়েছে। আজকের এই পাবদা মাছটি দেখুন, অনেক মজা ছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।